Today I'm going to unbox আমার নতুন একদম brand new helmet. আমি নিজেই জানি না আমি কতদিন পর আবার ব্লগ করছি বাট whatever it is, welcome back to my channel everyone. I hope you guys are doing absolutely well. So today I'm going to unbox আমার নতুন একদম ব্র্যান্ড নিউ হেলমেট যেটা আমি অ্যামাজন থেকে কিনেছি জাস্ট বিকজ ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্ট না থাকলে আমি দোকানে গিয়ে কিনতাম সাইজ দেখে এরকম লাগছে অ্যান্ড অল দেখে। সো আর টাইম ওয়েস্ট না করে লেটস আনবক্স দ্য হেলমেট ফার্স্ট। Finally the wait is over guys. Here's my new helmet which is from Axer. Axer helmet অনেক বেশি এক্সপেন্সিভ হয় আই নো, বাট আমি এটা ভালো ডিসকাউন্টে পেয়ে গেছি বলে আমি নিয়ে নিয়েছি। অ্যান্ড তার সাথে আমার হাফ হেলমেট একটা অনেক দিন দিয়ে দরকার ছিল বিকজ সিটিতে একটা পুরো ওই বড় হেলমেটের মতন কোনো লাভ নেই ওইভাবে চালিয়ে। আর তার উপর এই হেলমেটটা অনেক হেভিও, আমি রাইড গেলে ওই হেলমেটটা পরলাম আলাদা ব্যাপার, বাট সিটির জন্যে দিস ইজ দ্য বেস্ট হেলমেট। ফার্স্ট পয়েন্ট, এই হেলমেটটা পুরোটাই ম্যাট ফিনিশ অ্যান্ড তারপর এখানে একটা ছোট্ট লোগো আছে অ্যাক্সারের ব্ল্যাক কালারে, আরও বেশি ভালো দেখতে লাগছে যেটা। এর যে প্যাডিং আছে আর বাইরের দিকে যে স্টিচিংটা করা আছে এখানে ইজ কমপ্লিটলি মেড আপ অফ লেদার। আর এখানে একটা ছোট্ট অ্যাক্সারের একটা ব্র্যান্ডিং আছে যেটা অনেক বেশি কিউট দেখতে লাগছে অ্যান্ড ভালোও দেখতে লাগছে। সো ইয়েস, আর এর যে ভাইজারটা আছে এটা লেজিট খোলা যায় এখান থেকে, লাইক বাটনস দেওয়া আছে, এটা খোলা যায়। অ্যান্ড তার সাথে সাথে ওই একটা বাবল ভাইজার লাইক এরকম বেরিয়ে থাকে, বুঝতে পারছো কিনা জানি না, এরকম বেরিয়ে থাকে ভাইজারটা। আর আমি এটা এর জন্যই স্টিকারটা খুলছি না বিকজ আমি আগে গিয়ে দোকান থেকে ওই কভারটা মানে গ্লাস বা যেটাই হয় এটা লাগাবো ফর সেফটি, কেন কি স্ক্র্যাচ পড়ে যায় না হলে। তারপর গিয়ে আমি এটা খুলবো, মানে এটা খুলেই অবভিয়াসলি লাগাবো, বাট দোকানে গিয়ে এটা খুলবো। হেলমেটের সাথে এই ব্যাকপ্যাকটা দিয়েছে যেটা অনেকই ভালো কোয়ালিটি। আমি রয়্যাল এনফিল্ড দিয়ে ওই হেলমেটটা কিনেছিলাম, ওরও ব্যাকপ্যাক দিয়েছিল বাট এতটা ভালো কোয়ালিটি ছিল না, অনেক বেশি মোটার, ভেতরের দিকে পুরো সফট কটন মেটেরিয়াল আর বাইরের দিকে যেরকম ইউজুয়ালি হয় আর কি। আর এখানে একটা ব্র্যান্ডিংও দেওয়া আছে আর পেছনেও দেওয়া আছে। অলসো আমি হেলমেটটা একবার পরে দেখিয়ে দিই, তো নিজেকেই দেখতে পাচ্ছি। আমার মাথার সাইজের হিসাবে দিস ইজ দ্য বেস্ট হেলমেট, কেন কি এটা মনে হচ্ছে না যে আমি কিছু বড় কিছু পরে আছি। আর ভেতরে যে কানের জায়গাটা আছে ওটাও আমার মনে হচ্ছে না একদম কিছু আটকে আছে বা কিছু, কারণ কি ভেতরটাও প্যাডিং যেটা আছে ওটা একদম ফ্রি করা আছে। অলসো লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন আমাকে এই হেলমেটটা পরে কেরম লাগছে। সো হেলমেট তো আনবক্সিং হয়ে গেল, এবার আমি প্রাইসটা বলে দিই কত ধরে পেয়েছি। এটার এমআরপি হলো 4900 সামথিং, অ্যারাউন্ড 5000 পুরোটাই রাউন্ড অফ করে ধরো। অ্যান্ড আই গট ইট ফর 2000 কত, লাইক 50% ডিসকাউন্ট আমি এটা পেয়ে গেছি অ্যামাজন থেকে। অ্যান্ড অলসো ইফ ইউ ওয়ান্ট টু বাই দিস হেলমেট আই উইল গিভ দ্য লিঙ্ক ইন দ্য ডিসক্রিপশন বক্স বিলো, সো গো অ্যান্ড চেক ইট আউট। এবার তখন দিয়ে ঘামছে একটু ফ্যানটা চালিয়ে বসি আর বাকি কাজগুলো শেষ করি, স্নানও করিনি এখন। 1 hour later. সো এখন চান ওয়ান করে লাঞ্চ ফাঞ্চ করে আমি এখন জাস্ট ছাদে আসলাম র্যাম্বোকে সুসু করাবো বলে। টুডে আই এম ওয়ারিং মাই টাইটান অক্টেনস ডাইভার ওয়াচ, সো কল ডাইভার ওয়াচ বিকজ জানি না এটাকে ডাইভার ওয়াচ বলবে কি না, বাট ইট হ্যাজ 200 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট, হাইপার লুম আর বেশি না সিলিকন স্ট্র্যাপ অ্যান্ড স্টাফ, বাট ইট ইজ আ রিয়েলি নাইস ওয়াচ। এই হেলমেটটা যা লেভেলের কমফোর্টেবল, মানে আমি বলেও বোঝাতে পারবো না কীরকম কমফোর্টেবল। সো নাও লেটস জাস্ট গো। অ্যান্ড অলসো আরেকটা জিনিস দেখানোর আছে, সেটা তাড়াতাড়ি নেবে দেখাই। সো আই হ্যাভ ইনস্টলড দিস নিউ লেগ গার্ড রাজার উপর জাস্ট ফর সেফটি। অ্যান্ড তার সাথেও ইন্টারেস্টিং পার্ট ইজ, তারা কোনটা খোলে ভাই, ও এইটা খোলে নাকি না ওইটাই তো খোলে, ভুলেই গেছি কোনটা খোলে।
হ্যাঁ দেখো মারপিট করলে এটা দিয়েই করবো। অনুষ্কার বাড়িতে এসে অনুষ্কার জন্যই ওয়েট করছি বিকজ ও এখন লাঞ্চ করতে গেছে, 4:45টার সময় লাঞ্চ করতে গেছেন ম্যাডাম। ম্যাডাম আসলেই হেলমেটটা দেখাতে পারবো, দেখি কখন আসে, ওয়েট করি তো। ওয়েট ইজ ওভার গাইজ, অনুষ্কা ইজ হিয়ার। হাই, ইটস বিন এজেস। আমি তো চ্যানেলেই আছি, আমি ভুলেই গেছি তুই ব্লগিংও করিস। Emotional damage. ওয়াও ওয়াও কবে আসলো এটা? 4 दिन না 5 दिन আগে। তো তুই এতদিন এটাকে লুকিয়ে রেখেছিলিস? হুম। তুই তো অন্দর ফুটা हुआ है। কি ফুটা? এই দে এখানটা স্ক্র্যাচ হয়ে আছে। আরে ওগুলো কিছু তুই শুধু খুঁট বের কর। এটা খুলে দি প্লিজ। না না প্লিজ না প্লিজ ওটা করিস না, প্লিজ প্লিজ প্লিজ, আমি গার্ড লাগাবো, করিস না। এটা কি ভালো দেখতে? করিস না। আমি এটা নিয়ে নি, তুই আরেকটা কিনে নে। না দেখি আমি। তো মাথায় হবে না। अबे मेरा तो सिर ही नहीं घुसेगा। नाइस, आई लाइक इट। हाउ मच डिड यू बाय इट फॉर? 25 वाओ, आई लाइक इट। But why did you buy half? হাফ দরকার। তুই যদি কোনো দিন লেদার স্টিচিংটা দেখ ভালো না। আমি জানি অ্যাজ ইফ পুজো উল্টে যাবো, বাট যাই হোক। এবার গিয়ে আমি আমার ইনস্টাতে রিল আপলোড করবো হিমাচলে, অ্যাটলিস্ট ভিডিওতে তো ভিউজ আসেনি, রিলসেই ভিউজ যদি আসে ভালো হয়। বল আমার যে রিসেন্ট হিমাচলের লাস্ট ভিডিওটা আপলোড করেছি ওটাতে তো কেউ দেখেও নি, তো ওটা গিয়ে আগে প্লিজ দেখো, তারপর গিয়ে এই ভিডিওটা কন্টিনিউ করো। তার আগে গো অ্যান্ড ফলো মি অন ইনস্টাগ্রাম, এখানে কোথাও আইডি দিয়ে দেবো, সো গো অ্যান্ড ফলো মি ওভার দেয়, তাহলে সব রিলসও দেখতে পাবে অ্যান্ড সব আপডেটসও পাবে। সো চলো আপলোড করো। A few moments later. So guys, I'm back home right now and I'm going to end this vlog over here. আমি অনুষ্কার বাড়িতে এর জন্যই কিছু শ্যুট করিনি বিকজ কি আর শ্যুট করবো কারোর বাড়িতে গিয়ে, ওই আমরা আড্ডা মারলাম আর আমি রিল আপলোড করলাম আর ইউটিউব শর্টসও আপলোড করলাম, সো ওটাও গিয়ে চেক আউট করো অ্যান্ড ডু ফলো মি অন ইনস্টাগ্রাম অ্যান্ড অলসো লেট মি নো দ্যাট তোমরা ওয়াচ রিলেটেড ভিডিওস ভালো লাগে কিনা তোমাদের, তাহলে আমি আমার ওয়াচ কালেকশনের ভিডিওটা আপলোড করবো বিকজ আই হ্যাভ মোর দ্যান 14 or 15 watches, more than 14 or 15 watches. So ওটারও যদি দেখতে যাও then do let me know in the comment section and please guys subscribe করে দাও and help me grow. So yes, take care, good night, adios amigos.